স্টুডেন্টস, আজ আমি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসে গেছি। তো এই ভিডিওতে আমি আলোচনা করব বর্গ নির্ণয় করার সহজ পদ্ধতি। আচ্ছা, কোনো সংখ্যার বর্গ বলতে কি বুঝি? না, কোনো সংখ্যার বর্গ বলতে বোঝায় সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ। কোনো সংখ্যার বর্গ বলতে বোঝায় সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ। তার মানে যদি আমি 5-এর বর্গ করি তাহলে 5-এর বর্গ করে কি হবে? 5-এর বর্গ কি হবে? 5-এর বর্গ হবে 5 গুণিত 5, 5 ইন্টু 5, 5 ইন্টু 5 কত হবে? 25। মানে দেখো 5-এর বর্গ করছি মানে 5কে 5 দিয়ে আমরা গুণ করছি, ঠিক আছে? তো আমরা যদি এরকম 10-এর বর্গ করি তাহলে 10-এর বর্গ করলে কি হবে? 10 ইন্টু 10, তাকে সেটা দিয়েই গুণ 100। আচ্ছা, -7-এর যদি বর্গ করি, -7-এর বর্গ কত হবে? -7 ইন্টু -7, মানে -7কে -7 দিয়ে গুণ। এবার মাইনাসে মাইনাসে জানি আমরা প্লাস, তো 7 7 49। তো এগুলোতে গেলে ছোট সংখ্যার বর্গ, মানে 5 10 -7 এগুলো ছোট সংখ্যার বর্গ। কিন্তু আমরা যদি বড় সংখ্যার কোনো বর্গ করি তাহলে কি হবে? তাহলে সেই সংখ্যাটাকে সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? যেমন ধরো আমরা যদি করি 42-এর বর্গ, তাহলে 42-এর বর্গ কত হবে? 42 ইন্টু 42, তো গুণ করতে হবে। তো গুণ করে পাচ্ছি আমি কত? 1764। কিন্তু আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে কি না, গুণ না করে কিছু ট্রিকের সাহায্যে আমরা এই বর্গ, কোনো সংখ্যার বর্গকে সহজে নির্ণয় করতে পারবো। ট্রিক মানে কিছু ইন্টারেস্টিং কিছু নিয়মের সাহায্যে, ঠিক আছে? ধরো এই 42-এর বর্গটা দিয়ে আমি দেখাচ্ছি। তো 42-এর বর্গ মানে যেটা হচ্ছে 42-এর স্কোয়ার, এটাকে ইংরেজিতে স্কোয়ার বলে বর্গকে, মানে 42 ইন্টু 42। সেটা কিভাবে হয় দেখো। তো আমি প্রথমে বুঝিয়ে দিচ্ছি যে জিনিসটা কিভাবে হচ্ছে। প্রথমে দেখো 42-এর এককের ঘরের অঙ্কটা কত আছে? 2 আছে। তাহলে 2-এর বর্গ তুমি এখানে করবে। 2-এর বর্গ কত হচ্ছে? 4। কিন্তু শুধু 4 লিখলে হবে না, 0 4 লিখতে হবে। তারপরে 4-এর বর্গ কত? 4-এর বর্গ 16, মানে দশকের ঘরে যেটা আছে তার বর্গ বললাম। 4-এর বর্গ 16। এবার এইগুলোকে গুণ করবো। 4 দুগুণে 8, 8-এর সঙ্গে এই পাওয়ারে কত আছে? 2 আছে বর্গ মানে, তাহলে সেটা গুণ করবো। 8 দুগুণে হচ্ছে কত? 16। এইবার দেখো এখান থেকে আমি 4টাকে নিয়ে নিলাম এবং 4-এর আগে যেটা আছে 0, সেটা ক্যারি হিসেবে আগের সঙ্গে অ্যাড হয়ে যাবে। তাহলে 16-এর সঙ্গে 0 অ্যাড হয়ে গেলে 16। এবার 16 যখন হয়ে যাচ্ছে, তার যখন দশকের ঘরের অঙ্কটা মানে 1 এবং এককের ঘরের অঙ্কটা 6। এবার এককের ঘরের অঙ্কটা আমি লিখে দেবো 6 এবং দশকের ঘরের যে 1 অঙ্কটা সেটা হচ্ছে আগের সঙ্গে ক্যারি হয়ে গেল। আগের সঙ্গে ক্যারি হয়ে গেলে 16 আর 1 কত যাবে? 17। এবার 1764 মিলে গেল কিন্তু। তাহলে 42-এর বর্গ 1764, এই ট্রিকের সাহায্যে করলাম। এবার এটা আমি বোঝালাম বলে হয়তো এতটা সময় লাগলো, তোমরা যখন বারবার অভ্যাস করবে তো এটা কিন্তু মানে 1-2 সেকেন্ডের মধ্যেই তোমরা নির্ণয় করতে পেরে যাবে গুণ না করে, ঠিক আছে? তো আমি আরেকটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। ধরো 57-এর বর্গ, তাহলে 57-এর স্কোয়ার। আচ্ছা, 7-এর বর্গ 49, 5-এর বর্গ 25, 5 7 35, 35-এর সঙ্গে কত গুণ করবো? 2, 35 দুগুণে কত? 70। তাহলে লিখবো এখানে 9, 4টা এখানে যোগ হবে 74-এর লিখবো 4, 7টা এখানে যোগ হবে 25 7 32। দেখো কত মানে কম সময়ের মধ্যে আমি এটা নির্ণয় করবো। আরো কম সময়, যত অভ্যাস করবে তত কম সময়ের মাধ্যমে এটা নির্ণয় করতে পারবে। ধরো আরেকটা আমি উদাহরণ দিচ্ছি এখানে তোমাদের সুবিধার জন্য। ধরো আমি বর্গ নির্ণয় করছি 97, এত বড় সংখ্যা। তো 9-এর বর্গ 81, 7-এর বর্গ 49, মাঝখানে কত লিখবো? 9 আর 7 গুণ করবো, তার সঙ্গে 2 গুণ করবো। 9 7 63, 63-এর সঙ্গে 2 গুণ করলে হবে 126। তো গুণটা একটু বড়, কিন্তু এইগুলো তোমাদেরকে মুখে মুখে করতে হবে। তো এখানে লিখবো কত? 9 লিখবো, 4টা এখানে ক্যারি হয়ে যাবে, এটা 130, তার লিখবো 0, মানে এককের ঘরেরটা লিখবো। 13টা ক্যারি হয়ে এর সঙ্গে যাবে, 81 আর 13 গুণ হলে কত হবে? 94। তাহলে এই 97-এর স্কোয়ারটা হবে 9409। তাহলে দেখতে পেলে এই ট্রিকের সাহায্যে আমরা কিন্তু খুব কম সময়ের মধ্যেই একটা সংখ্যার বর্গ নির্ণয় করতে পারবো, ঠিক আছে? তো আরেকটা আমি উদাহরণ দেখাচ্ছি খুব তাড়াতাড়ি। ধরো 84, দেখো 7056, আমার হয়তো 3-4 সেকেন্ড লাগলো, কি তাও না এই সংখ্যাটার বর্গ নির্ণয় করতে। তো এটা নিজের সুবিধার মতো লিখবে, আমি বোঝাচ্ছি বলে এরকম অ্যারো দিয়ে লিখছি বা এরকম করে বলছি। তো মনে রাখবে কি, এককের ঘরের স্কোয়ারটা করে এখানে ডান দিকে লিখবে, দশকের ঘরের স্কোয়ারটা করে বাম দিকে লিখবে, আর মাঝে কি লিখবে? একক দশক গুণ করে তার সঙ্গে 2 গুণ।
যেহেতু পাওয়ারে 2 আছে 2 গুণ। তারপরে দশকের মানে এককের ঘরের অঙ্কটা নামবে এবং দশকের ঘরের অঙ্কটা কি হবে, ক্যারি হতে থাকবে আগে, ক্যারি হতে হতে যোগ হতে হতে আবার এককের ঘরের অঙ্ক নামবে, আবার আগেরটা ক্যারি হয়ে হয়ে আমরা কোনো সংখ্যার স্কোয়ার কিন্তু নির্ণয় করতে পারবো। তো স্কোয়ার নির্ণয় করা বা বর্গ নির্ণয় করার একটা খুব সহজ প্রসেস আমি এই ভিডিওতে আলোচনা করলাম। স্কোয়ার নির্ণয় করার আরও বিভিন্ন সহজ প্রসেস আছে, তো সেই ভিডিওগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিও বানাবো ইউটিউবে। যদি এই ভিডিওটা তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। থ্যাংক ইউ।